এস মজুমদার কারোপ্র্যাকটিক। তো কি নাম তোমার? আমার নাম আশিকুর রহমান মারুফ। আশিকুর রহমান মারুফ। সে এখন থেকে কয় বছর আগে? প্রায় 19 দিন কম 2 বছর। 2 বছর আগে তার একটা হুন্ডা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে তার এখানে নাট বোল্ট লাগানো হয়েছে। তার ডিস্ক এইটাতে প্লাস্টিক ফিট করা হয়েছে, এখানে প্লাস্টিক ফিট করা হয়েছে, বাকিটা হলো এখানে তার করা হয়েছে এই নাট বোল্ট। আমাদের এখানে আসার পর আমরা বলছি ওকে মেরুদণ্ডের চিকিৎসাটা আমরা করতে পারবো না। মেরুদণ্ডে যেহেতু নাট বোল্ট করা আছে, ওর পাটা হিপ জয়েন্ট খারাপ, তাই হিপ জয়েন্ট খারাপ, আমরা হিপ জয়েন্টের কাজ করে দিব এবং পায়ে যতটুকু চান্স নাই ওটা আমরা দিয়ে দিব। অপরদিকে পায়ের পাতাটা আমরা এখনই বলতে পারবো না যে পায়ের পাতাটা কতদিনে ঠিক হবে। এই হলো তার বাস্তব অবস্থা। নাট বোল্ট এখানে ওর ভাগ্য ভালো, ওর যদি টি সেকশনে দেয় এখানে ক্র্যাক হয়েছে, এই ক্র্যাকটা যদি এখানে দেয় অপারেশনটা করলে একেবারে ভঙ্গ হয়ে যেত, কিন্তু তার ভাগ্য ভালো, এখানে অপারেশনটা করা নাই। কিন্তু আমাদের ভাগ্য খারাপ, আমরা এখানে তার কাজ করতে পারতেছি না, এই জায়গাটুকু কাজ করতে পারতেছি না, এটা আমাদের ভাগ্য খারাপ। আচ্ছা, অপরদিকে আমরা দেখেছি তার হিপ জয়েন্ট দেখতেছি, দেখতেছি, দাঁড়াও, অস্থির হয়ে না। এই হলো তার হিপ জয়েন্ট। হিপ জয়েন্ট ব্লকেজের কাছাকাছি চলে আসছে, একেবারে কাছাকাছি চলে আসছে। আমরা বলছি যে তার হিপ জয়েন্টটা ফ্রি করে দিলে তার পায়ে এখানে শোধ চলে আসবে, যেটা অবসাদে সে চলে আসবে, পাটা হালকা হয়ে যাবে, সে হাঁটতে আরো ফ্রিলি বোধ করবে। তো অপরদিকে আমরা আজকে তার এই যে হিপ জয়েন্ট, এই যে দেখো, আমরা এই এটার ভিত্তিতে আমরা তোমার উপরে কাজ করতেছি, কিন্তু সত্যিকার অর্থে তোমার এখানে আমরা কোনো কাজ করবো না। অপরদিকে আজকে আমরা ওর চিকিৎসা প্রথম দিন দিয়েছি, প্রথম দিনে তোমার পাটা হালকা হয়েছে, কেমন বলো? জি আলহামদুলিল্লাহ 10%। হ্যাঁ, 10%, 2% বললেও আমরা খুশি। জি স্যার, আমরা 2% বললেও না, যেটুকু হয়েছে স্যার আলহামদুলিল্লাহ। না, এটা হলো পাটা উপরে উঠাইতে তোমার যে কষ্টটা হইতো সেটা পারছো, হইতি মানে পাটা উপরে ধরে রাখতে পারছো? জি স্যার, পা এদিকে নিতে পারছো? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, ঠিক আছে, খোদা হাফেজ। আমার এখানে 100% সুস্থ হবে না, ওকে যদি আমরা 70% ইমপ্রুভমেন্ট দিতে পারি, আমরা মনে করবো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে 70% ইমপ্রুভমেন্ট দিয়েছে। খোদা হাফেজ।